আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আমরা iPhone 11 Pro Max এর ব্যাটারি চেঞ্জ করতে পারি এবং ব্যাটারি চেঞ্জ করার পরে যে মেসেজটি আসে আমরা কিভাবে এই মেসেজটি রিমুভ করতে পারি এবং ব্যাটারির যে হেলথটা আছে এবং হেলথটাও 100% করতে পারি। তো চলুন বন্ধুরা দেখা যাক। তো ব্যাটারি চেঞ্জ করতে গেলে আমাদের ফোনটি খুলতে হবে, আর ফোনটি খোলার জন্য আমাদের যে টুলসটি লাগবে সেটি হচ্ছে পেন্টালব স্ক্রু ড্রাইভার 0.8, যেটা আমরা 5 পয়েন্টের বলতে পারি ওইটা, এবং আরেকটি হচ্ছে পেন্টালব স্ক্রু ড্রাইভার 0.6, অর্থাৎ আপনার 3 পয়েন্টের যে স্ক্রু ড্রাইভারটি আছে ওইটি লাগবে, এবং আমাদের একটা ওপেনার, স্টিলের যে ওপেনারটা আছে আইফোন খোলার জন্য আমরা এটা ব্যবহার করব। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলুন আমরা শুরু করি। আমরা আরেকটু জেনে নিব আমাদের কোন পার্টসগুলো প্রয়োজন বা কোন ইকুইপমেন্টগুলো আমাদের কাজের জন্য প্রয়োজন। তো আমাদের অবশ্যই একটা ব্যাটারি লাগবে এবং আমাদের একটা অ্যাডাপ্টার লাগবে, যে অ্যাডাপ্টারটি হচ্ছে আপনার JCID কোম্পানির, এবং আমাদের JCID কোম্পানির প্রোগ্রামারটাও লাগবে। ঠিক আছে, আর যেটা দিয়ে আমরা অ্যাকচুয়ালি আমাদের ব্যাটারির যে ইনফরমেশন আছে এই ইনফরমেশনটা আমরা আপডেট করব। তাহলে চলুন বন্ধুরা আমরা শুরু করি। প্রথমেই আমরা আমাদের ফোনের যে দুটি স্ক্রু আছে, যেটি আইফোনে ইউনিক দুটো স্ক্রু, তো আমরা দুটো স্ক্রু আগে খুলে নেব। ফোন খোলার আগে আমরা অবশ্যই আমাদের ফোনটি একটু গরম করে নেব, কারণ হচ্ছে আমরা যেহেতু ব্যাটারি চেঞ্জ করব তাই আমাদের স্ক্রিনটি ভালো করে খেয়াল করতে হবে যেন এটা ভেঙে না যায়। তো আমরা যদি একটু গরম করি তাহলে কিন্তু আমাদের যে স্ক্রিনের চারপাশ দিয়ে যে গ্লুটা দেওয়া আছে এটা একটু নরম হয়ে যাবে, এবং আমাদের স্ক্রিনটা খুলতে খুবই সহজ হবে, আমাদের হার্ড হতে হবে না। যদি আমরা হার্ডলি বা শক্ত করে যদি আমরা প্রেসার দিয়ে এটা খুলতে যাই তাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। এখন এটা কত সুন্দর করে খুলে গেছে, কারণ হচ্ছে আমরা একটু গরম করে নিয়েছি তাই। তো আমরা ব্যাটারি কানেকশনটা রিমুভ করে নেব অবশ্যই। এখন আমরা ব্যাটারি খোলার জন্যে আমরা একটু আমাদের ফোনের ব্যাক পার্টটা একটু হিট দিয়ে নেব, কারণ হচ্ছে যাতে আমরা ব্যাটারিটা খুব সহজভাবে আমরা একটু হাত দিয়ে দেখে নেব যে কেমন গরম হচ্ছে। তো যখন দেখব যে মোটামুটি গরম হয়ে গেছে তখন আমরা চেষ্টা করব ব্যাটারিটা তোলার জন্যে। তো আমরা এখন প্লাস্টিকের ব্রেকারটি ব্যবহার করব ব্যাটারিটা খোলার জন্যে। দেখুন কি সুন্দরভাবে, কি আলতোভাবে ব্যাটারিটা উঠে গেছে, কারণ হচ্ছে আমরা পিছন দিকে একটু গরম করে নিয়েছি তাই। দেখেন এই যে গ্লুটা একদম ছেড়ে দিয়েছে। তো যখন আমরা ব্যাটারিটা খুলে ফেলবো অবশ্যই আমরা কিন্তু যে গ্লুটা লেগে থাকে এটা আমরা ক্লিন করে নেব। যদি আমরা এটা ক্লিন না করি তাহলে কিন্তু আমাদের ব্যাটারিটা আবার আমরা সুন্দর করে বসাতে পারবো না, আর যখনই আমরা ব্যাটারিটা সুন্দর করে না বসাবো তখন কিন্তু আমাদের স্ক্রিনটা কিন্তু হোয়াইট যে শেড আছে এটা কিন্তু স্ক্রিনে চলে আসবে। তো এই জন্য আমরা এটা ক্লিন করে নেব। তো দেখুন ব্যাটারিটা এখন কিন্তু আমাদের যে ইম্পর্টেন্ট কাজটি রয়েছে সেটি হচ্ছে আমরা যে অরিজিনাল ব্যাটারিটা আছে আমরা এই ব্যাটারির যে ফ্লাক্সটা আছে ওই ফ্লাক্সটা কিন্তু আমরা কেটে রাখবো, কারণ এটি দিয়েই আমরা অ্যাকচুয়ালি যে ব্যাটারি রিমুভ হয় রিমুভের যে মেসেজটা এটা আমরা রিমুভ করব।
এখানে যে ব্যাটারি যে রিমুভ মেসেজটা আছে এটা আমরা কিন্তু এটার মাধ্যমে করব। তো অবশ্যই আমাদের এটা রেখে দিতে হবে, কারণ দেখুন আমি কিভাবে কাটতেছি। যদি আপনাদের নর্মাল ব্যাটারি থাকে আপনারা কিন্তু ঠিক এইভাবে কেটে ফেলতে পারেন। কেটে আপনারা এই ফ্লাক্সটা ওই ব্যাটারির সাথে সোল্ডারিং করে লাগিয়ে দিতে পারেন। তো আমরা ব্যাটারিটা অবশ্যই ফেলে দেবো এবং ফেলার সময় অবশ্যই আমরা কানেক্টর দুইটা একটু সেফলি রাখবো, ঠিক আছে? তো দেখুন এখন আমরা আমাদের যে ব্যাটারিটা আছে, আমাদের এই ব্যাটারিটা প্রয়োজন। এবং আমি আরেকটা কথা বলে নিই যে আমাদের কিন্তু একটা ব্যাটারি সোল্ডারিংয়ের জন্য মেশিনটিও লাগবে। এই মেশিনটিও হয়তো আমি আগে দেখাইনি, কিন্তু এখন আমি কাজ করার সময় আমার হয়তো মনে পড়ছে। তো আমি কিন্তু এই ব্যাটারিটা আপনি সম্পর্কে জানতে পারবেন, আমি ডিসক্রিপশনে লিংক দিয়ে দেবো। হয়তো আপনি ওখানে ক্লিক করে ব্যাটারি সম্পর্কে জেনে নেবেন, সোল্ডারিং মেশিনটা সম্পর্কে জেনে নেবেন। আর ব্যাটারিটা খোলার সময় অবশ্যই একটু সতর্ক থাকবেন যেন ব্যাটারির যে পয়েন্টারগুলো আছে এটা ছিঁড়ে না যায়। এটা ছিঁড়ে গেলে কিন্তু আপনি আর এই ব্যাটারিতে কিছুই করতে পারবেন না। তো দেখুন আমি ঠিক কিভাবে ব্যাটারিটা আমি ফ্লাক্সটা ব্যাটারির সাথে অ্যাডজাস্ট করতেছি। খুব সতর্কতার সহিত দেখবেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট পার্ট। তো দেখুন খুব সুন্দর করে এখন আমরা সোল্ড করব। সোল্ড করার সময় অবশ্যই কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে আমরা অনেক জোরে চাপ দিব না, কারণ নিচে অনেকগুলা কানেকশন আছে এবং ওখানে কিন্তু আইসি আছে। তো আমরা চাপ দিব না, আমরা আলতো করে ধরবো। এটি অটোমেটিক্যালি একটা সোল্ডারিং হবে। তো এই জন্য আমরা আলতোভাবে ধরবো, আমরা বেশি প্রেশার ক্রিয়েট করব না, জাস্ট আলতোভাবে। হ্যাঁ, আমাদের সোল্ডারিংটা শেষ। তো এখন কিন্তু আমরা প্রোগ্রামিং করব। যে কিভাবে আমরা প্রোগ্রামিং করতে হয় আপনি খুব সতর্কতার সহিত দেখবেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা পার্ট। কারণ আপনি যদি প্রোগ্রামিং না করেন তাহলে কিন্তু আপনি ব্যাটারির যে হেলথটা আছে এই হেলথটা কিন্তু আপনি পাবেন না। কারণ হচ্ছে যে এই ব্যাটারি ফ্লেক্সের সাথে কিন্তু পুরনো যে ইনফরমেশনগুলো আছে সেটা রয়ে গেছে। তো প্রোগ্রামিং করলে কি হবে, আমাদের যে পুরনো যে ভ্যালুটা, অর্থাৎ পুরনো যে ব্যাটারি ইউজেস, তারপরে হেলথ যেটা ছিল এটা কিন্তু রয়ে যাবে। তো আমরা এই জন্যই প্রোগ্রামিং করব। তো দেখা যাক তাহলে আমরা কীভাবে প্রোগ্রামিং করি, আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। এখন আমাদের অ্যাডাপ্টারটা লাগাতে হবে। অ্যাডাপ্টার কিন্তু এক সাইডে লাগাতে হবে। আপনি দেখুন আমরা যে সাইডে লাগাচ্ছি আপনি ঠিক এই সাইডেই লাগাবেন, ওইটাই লাগালে কিন্তু হবে না। আচ্ছা, তাহলে আমরা লাগিয়ে দিলাম। এখন আমরা দেখি আমরা প্রোগ্রামিং করব যে সিআইডি মেশিনটা দিয়ে। তো দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এটা প্রোগ্রামিং করবেন। খুবই ইজি, আপনি জাস্ট একটু ফলো করবেন। তো দেখুন প্রথম আমরা ব্যাটারিটা কানেকশন করে দেই। আর প্রত্যেকটা পয়েন্টে কিন্তু লেখা আছে যে আপনি কোন মডেলের কোনটা লাগাবেন। তো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তো দেখুন প্রথমে আমরা কিন্তু অ্যাক্টিভ করে নেব। অ্যাক্টিভের পরে আমরা হেলথটা কনফার্ম করব, তারপরে আমরা সাইকেলটা 0 করে দেব। দেখুন এখানে কিন্তু আমাদের ক্যাপাসিটিটা 100% দেখাচ্ছে এবং সাইকেলটা 0। তো এটা কিন্তু আমাদের অবশ্যই করে নিতে হবে। যদি আমরা এটা অবশ্যই করে না নিই তাহলে কিন্তু আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল, অর্থাৎ হেলথ 100% এবং ব্যাটারি টাইম 0, এটা কিন্তু হবে না। এটা অবশ্যই করতে হবে। আচ্ছা, এখন আমরা ব্যাটারিটা ফিক্স করে ফেলি।
অবশ্যই ফিক্স করার সময় আপনার একটু খেয়াল রাখতে হবে যে আমরা প্রথমেই ব্যাটারি গ্লুটা লাগাবো না, কারণ হচ্ছে আমরা এই ব্যাটারিটা আবার খুলবো এবং তারপরে ফিক্স করব। কারণ হচ্ছে আমরা যে অ্যাডাপ্টারটা এখানে ব্যবহার করেছি, এই অ্যাডাপ্টারটা আমরা পরে খুলে ফেলবো। যখন আমরা আমাদের মোবাইলে 100% শো করবে তখন আমরা এটা খুলে ফেলবো। এবং আমরা এই অ্যাডাপ্টারটি অনেকবার ইউজ করতে পারবো। আমরা যদি যত্ন সহকারে ইউজ করি তাহলে আমরা অনেকবার ইউজ করতে পারবো, যত সময় এটা নষ্ট না হয়ে যায়। তো এখানে আমি এটাও দেখাবো যে আমরা কিভাবে অ্যাডাপ্টারটা রিইউজ করতে পারি। তো এখানে ব্যাটারিটা লাগানোর সময় একটু সতর্ক থাকবেন, কারণ ফ্লিক্স যে আহ, ব্যাটারির যে ফ্লেক্সটা আছে এটা আপনার দুই সাইডে হওয়ার কারণে আর ওখানে জায়গা স্বল্পতার কারণে এটা লাগাইতে একটু সতর্কতার সহিত লাগাইতে হবে, কারণ হচ্ছে এটা ঠিকমতো আপনার বসানো যায় না, একটু ডিফিকাল্ট। তো এই জন্য সতর্ক থাকবেন যেন ফ্লেক্সটা ছিঁড়ে না যায়। ফ্লেক্সটা লাগানো হয়ে গেলে আমরা অবশ্যই স্ক্রুগুলো লাগানোর আগে আমরা অবশ্যই চেক করে নেব যে ব্যাটারিটা আসলে সুন্দরভাবে লেগেছে কিনা। তো এই জন্য আমরা আগে ফোনটা ওপেন করব। দেখুন আমি ট্রাই করলাম, ফোনটা কিন্তু ওপেন হলো না। কিন্তু আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে অনেক সময় ফোন যখন ওপেন না হয় ব্যাটারি দেওয়ার পরে, তখন আমরা চার্জে ঢুকাই দেবো। তো চার্জে ঢুকালেই কিন্তু এটা ফোনটা যখনই চার্জ পাবে তখনই ফোনটা অন হয়ে যাবে। তো দেখুন এখানে আমরা একটু অপেক্ষা করব। তো দেখুন ফোনটি ওপেন হয়ে গেছে। তো আমরা এখন চেক করব যে অ্যাকচুয়ালি আমাদের ব্যাটারি হেলথ এবং মেসেজ, দেখুন এখানে কিন্তু ব্যাটারি আমরা যে চেঞ্জ করেছি তার অলরেডি মেসেজ কিন্তু চলে এসেছে। তো ব্যাটারির মেসেজটা রিমুভ করার জন্য কিন্তু আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের ফোনটি আমরা এখন বন্ধ করে আবার আমরা চালু করব। যখনই আমরা আবার চালু করব তখন কিন্তু দেখুন এখানে কিন্তু ব্যাটারির যে ইনফরমেশনটা আছে এখানে আর দেখাচ্ছে না। তো ব্যাটারির কিন্তু যে মেসেজটা এটাও রয়ে গেছে। তাহলে আমরা কি করব? আমরা একটা ফোনকে আমরা রিস্টার্ট করব। তো রিস্টার্ট করার পরে দেখুন ফলাফলটা কি হয়। মেসেজটা চলে যাবে এবং আমাদের যে ব্যাটারি ক্যাপাসিটিটা আছে অর্থাৎ ব্যাটারি হেলথ এটা 100% হয়ে যাবে। আমাদের ফোনটি রিস্টার্ট নিয়ে নিয়েছে। এখন আমরা সেটিংয়ে যাব। দেখুন আমাদের মেসেজটা অলরেডি চলে গেছে। তো এখন আমরা ব্যাটারি সেটিংয়ে যাব এবং আমরা ব্যাটারি সেটিংয়ে যেয়ে আমরা ক্যাপাসিটিটা দেখে নেব। তো দেখুন ক্যাপাসিটিটা এখন 100%। তো আমাদের ব্যাটারি মেসেজ চলে গেছে এবং আমাদের 100% হয়ে গেছে। তো এখন আমাদের যে কাজ সেটি হচ্ছে আমরা ব্যাটারিটা খুলে ফেলবো এবং আমরা অ্যাডাপ্টেটরটা আমরা রিমুভ করে ফেলবো। আচ্ছা, ঠিক আছে। দেখুন আমরা ব্যাটারিটা খুলে নেই। এখন আমরা অ্যাডাপ্টেটরটা রিমুভ রিমুভ করে ফেলি।
দেখুন অ্যাডাপ্টার ছাড়াই কিন্তু আমাদের ফোনটা অন হয়েছে এবং ব্যাটারি মেসেজটাও কিন্তু রিমুভ হয়ে গেছে। এবং আমরা ব্যাটারি সেটিং থেকে কিন্তু আমরা এখন হেলথটাও দেখতে পারি যে 100% রয়ে গেছে। দেখুন ক্যাপাসিটি ম্যাক্সিমাম 100%। তো ঠিক আছে বন্ধুরা, এভাবে কিন্তু আমরা 11 প্রো ম্যাক্সের ব্যাটারি চেঞ্জ করতে পারি।